In this slide, I will discuss about the nature of sociology of education. Sociology of education is the applied positive science in the field of education. অর্থাৎ এটি শিক্ষাক্ষেত্রে একটি ইতিবাচক বিজ্ঞান, যে বিজ্ঞানের ব্যবহার আছে, যে বিজ্ঞানটি অ্যাপ্লিকেবল, because this type of this type of study deals with the facts, data, etc. Next thing, it is a scientific study human social behavior and human interaction at the educational institution. অর্থাৎ it study with the social behavior of the student, teacher, parents, and also their interaction ইন অ্যান এডুকেশনাল ইনস্টিটিউশন। অর্থাৎ প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে যে ছাত্র, শিক্ষক, শিক্ষার্থী বা অশিক্ষক যে কর্মবিন্দুরা থাকে, সেই কর্মবিন্দুদের মধ্যে যে সমস্ত সামাজিক সম্পর্ক, যে সমস্ত সামাজিক আচরণ লক্ষ্য করা যায়, তা কিন্তু এই সোশিওলজি অফ এডুকেশন স্টাডি করে। নেক্সট, ইট স্টাডি দ্য হিউম্যান সোশ্যাল স্ট্রাকচার ইন দ্য ফিল্ড অফ এডুকেশন। অর্থাৎ শিক্ষাক্ষেত্রে যে আমরা সামাজিক স্তরবিন্যাস লক্ষ্য করতে পারি, আমরা সমাজের ক্ষেত্রে দেখি না, এসসি এসটি ওবিসি বা হায়ার কাস্ট বা জেনারেল কাস্ট বা আদার ডিফারেন্ট টাইপস অফ কাস্ট। তো সেই যে হায়ারচি লক্ষ্য করা যায়, সেই হায়ারচি কিন্তু অর্থাৎ যে সোশ্যাল স্ট্রাকচার লক্ষ্য করা যায়, এই স্ট্রাকচার কিন্তু স্টাডি করে কি সোশিওলজি অফ এডুকেশন। দ্যাট ইজ অর্থাৎ দ্য সোশিওলজি অফ এডুকেশন স্টাডিজ দ্য সোশ্যাল স্ট্রাকচার in the field of education. It focuses on groups rather than individual of an educational organization. অর্থাৎ sociology of education does not emphasize on a particular individual, rather than it emphasize by it follow by importance on groups, because একটা এই যে আমরা দেখি না, ফ্যামিলি একটি প্রাইমারি গ্রুপ, বা যে সমস্ত স্কুলের যে সমস্ত গ্রুপ থাকে, দিস ইজ কল্ড সেকেন্ডারি গ্রুপ। এই যে গ্রুপগুলো থাকে, এই গ্রুপের উপর কিন্তু কি করে ফোকাস করে কি সোশিয়োলজি অফ এডুকেশন। নেক্সট, সোশিয়োলজি অফ এডুকেশন ইজ ডিফাইন্ড as স্টাডি অফ দ্য রিলেশন বিটুইন এডুকেশন অ্যান্ড সোসাইটি। খুব ইম্পর্টেন্ট পয়েন্ট একটা। অর্থাৎ সমাজের সঙ্গে শিক্ষার কী সম্পর্ক, তা কিন্তু আলোচনা করে সোশিয়োলজি অফ এডুকেশন। এখানে বলা ভালো যে এডুকেশন ইট ইজ এ মেইন থিং, বাট সোসাইটি, সমাজ, it has different aspects. So these aspect how these aspects are affected, or how these aspects effects on education, this thing is studied by sociology of education. অর্থাৎ সমাজের যে সমস্ত অ্যাসপেক্টগুলো আছে, ডেমোগ্রাফিক চেঞ্জ, সোশ্যাল ফর্ম, সোশ্যাল চেঞ্জ, সোশ্যাল কন্ট্রোল, এই সমস্ত জিনিসগুলো বা এই সমস্ত উপাদানগুলো কী করে একটা সমাজকে প্রভাবিত করে এবং সেই সমাজের শিক্ষা ব্যবস্থাকে প্রভাবিত করে, অথবা সেই সমাজের শিক্ষা কিভাবে এইগুলোকে প্রভাবিত করে, তা কিন্তু সোশিয়োলজি অফ এডুকেশন স্টাডি করে। ইট অলসো লুকস ফর প্যাটার্ন ইন সোশ্যাল রিলেশনশিপের প্যাটার্ন স্টাডি করে। অর্থাৎ দিস প্যাটার্ন ইজ আপওয়ার্ডস অর ডাউনওয়ার্ডস। ঠিক আছে, অর্থাৎ ঊর্ধ্বমুখী অর ডাউনওয়ার্ডস। দেন ইট এমফাসাইজড অন দ্য রিলেশনশিপ, on the social problems and also find out its solution. আমরা দেখি যে প্রত্যেকটা সমাজ ব্যবস্থায় সমস্যা থাকবেই, কিছু সোশ্যাল প্রবলেমস থাকবে, লাইক লাইক এডুকেশন প্রবলেম, লাইক ইলিটারেসি, লাইক ম্যালনিউট্রিশন, লাইক লাইক দের আর ডিফারেন্ট টাইপস অফ প্রবলেমস। সো শিক্ষার লক্ষ্য বা এই সোশিয়োলজি অফ এডুকেশনের লক্ষ্য হচ্ছে কি, যে এই সমস্ত প্রবলেমসগুলোকে আইডেন্টিফাই করা, and how these problems will be solved. It has to be done by the sociology of education. Next, sociology of education encourages the social process and helps to eliminate the social defects. একটা সমাজের যে সামাজিক প্রক্রিয়া, সেই সামাজিক প্রক্রিয়াটাকে কি করে স্পিডি করে, সেই সামাজিক প্রক্রিয়াটা কিভাবে আরও বেশি দীর্ঘায়িত হবে, বা কিভাবে সেই প্রক্রিয়াটাকে আরও বাড়ানো যায়, তার দিকে কিন্তু
জোর দেয় এবং এলিমিনেটস দ্য সোশ্যাল ডিফেক্টস, যে সমস্ত সামাজিক ডিফেক্টসগুলো আছে সেই ডিফেক্টগুলোকে দূর করে। ইট হেল্পস টু অ্যাচিভ দ্য সোশ্যাল আইডিয়াল, সোশ্যাল স্ট্রেংথ অ্যান্ড স্ট্যান্ডার্ড। প্রত্যেকটা সমাজের একটা করে সোশ্যাল আইডিয়ালস থাকে, সোশ্যাল স্ট্রেংথ সেই সমাজকে রক্ষা করে, সেই সোশ্যাল স্ট্রেংথ হচ্ছে ব্যাকবোন, অ্যান্ড একটা স্ট্যান্ডার্ড থাকে। এগুলো কিন্তু অ্যাচিভ করতে সাহায্য করে কে? সোশিওলজি অফ অফ এডুকেশন, অর্থাৎ আমরা এডুকেশনের মাধ্যমে কিন্তু এগুলোকে অ্যাচিভ করতে পারবো। সো দ্যাট ইজ কল্ড কি? সোশিওলজি অফ এডুকেশন। Sociology of education is the science of of a society, and education is an implicit aspect of it. অর্থাৎ প্রত্যেক সমাজের একটা পার্ট কি? একটা পার্ট হলো এডুকেশন। সেই এডুকেশনের মাধ্যমে কিন্তু সেই সমাজটা কি হবে? উন্নতি হবে। এবং তাই বলছে যে মানে এডুকেশন ইজ দ্য সায়েন্স, একটা বিজ্ঞান, একটা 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 দিক নির্ণয় করে যে সেই সমাজ কোন দিকে এগোবে। সেই সমাজটা কি আপওয়ার্ড হবে, অথবা সেই সমাজটা ডাউনওয়ার্ডস হবে, বা ভার্টিক্যাল হবে না প্যারালাল চলবে। দ্য প্রাইম কনসার্নস অফ সোশ্যোলজি অফ এডুকেশন ইজ সোশ্যালাইজড ইন্ডিভিজুয়াল থ্রু এডুকেশন। অবভিয়াসলি একটা সমাজের মাপকাঠি তৈরি করবে কে? সমাজের স্ট্যান্ডার্ড কে তৈরি করে আনবে? না, সোশ্যালাইজড পার্সন, সোশ্যালাইজড ইন্ডিভিজুয়াল through education. This process will be studied by the sociology of education. এই সোশ্যোলজি অ্যান্ড সোশ্যালাইজড ইন্ডিভিজুয়াল, এই শিক্ষার মাধ্যমে কিন্তু আমরা সোশ্যালাইজড ইন্ডিভিজুয়ালে পরিণত হতে পারছি। সোশ্যোলজি অফ এডুকেশন ডেভেলপস মেথডস অ্যান্ড টেকনিক টু বি ইউটিলাইজড বাই এডুকেশনাল সিস্টেম টু অ্যাটেন্ড গোল। Each and every educational system there will be a aims or objectives, and how these aims and objectives will be achieved will be determined by the sociology of education, অর্থাৎ সেই গোলটাকে আমরা কিভাবে অর্জন করব, তার জন্য কিন্তু যে মেথডস, কোন পদ্ধতিতে অর্জন করব, কোন টেকনিক কি পদ্ধতিতে আমরা অর্জন করব, তা কিন্তু ঠিক করবে কি? সোশ্যোলজি অফ এডুকেশন। Next, sociology of education contributes greatly to the planning, execution, monitoring, and evaluation of educational process. একটা শিক্ষা ব্যবস্থার ডিফারেন্স, বিভিন্ন প্রকার স্তর থাকে, প্ল্যানিং থাকে, সেই শিক্ষা ব্যবস্থা কীভাবে চলবে, অর্থাৎ তার ম্যানেজমেন্ট থাকবে, তার কি থাকবে? এক্সিকিউশন, অর্থাৎ ম্যানেজমেন্ট সেই অর্গানাইজেশনটাকে কীভাবে এক্সিকিউট করবে, কীভাবে চালাবে, কীভাবে মনিটরিং, সেটা কীভাবে মনিটর করবে, অ্যান্ড অলসো কি বলছে? ইভ্যালুয়েশন, তার কীভাবে মূল্যায়ন করবে। এই কিন্তু উপাদানগুলো একটা একটা এডুকেশনাল প্রসেসে থাকবে। এই উপাদানগুলোকে কিন্তু কে দেখবে? না, সোশ্যোলজি অফ অফ এডুকেশন। অর্থাৎ একটা শিক্ষা প্রতিষ্ঠানের এই প্ল্যানিং, এক্সিকিউশন, মনিটরিং অ্যান্ড অ্যান্ড ইভ্যালুয়েশন কীভাবে হবে, তা কিন্তু দেখবে? না, তা কিন্তু স্টাডি করবে সোশ্যোলজি অফ এডুকেশন। It is concerned with educational aims, method, institution, administration, and curriculum in relation to the economic, political, religious, social, and cultural forces of the society of India function. Very, very, very important points. একটা এডুকেশনাল অর্গানাইজেশনের মেথডস থাকে, এইমস থাকে, অ্যাডমিনিস্ট্রেশন থাকে, ইনস্টিটিউশন থাকে, কারিকুলাম থাকে। তো হাউ দিস এডুকেশনাল ইনস্টিটিউশন উইল অ্যাচিভ দিস এইমস, হুইচ কাইন্ড অফ মেথডস উইল বি ইউজড, অর্থাৎ কোন প্রকারের পদ্ধতি সে ব্যবহার করবে, সেই শিক্ষা ব্যবস্থা ব্যবহার করবে, কোন প্রকারের অ্যাডমিনিস্ট্রেশন কেমন হবে বা ইনস্টিটিউশন কেমন হবে, তা কিন্তু ডিপেন্ড করবে সেই সমাজ ব্যবস্থার ইকোনমিক ফ্যাক্টরের উপরে, ডিপেন্ড করবে তার পলিটিক্যাল ফ্যাক্টরসের উপরে, ডিপেন্ড করবে তার রিলিজিয়াস ফ্যাক্টরের উপরে, ডিপেন্ডস করবে তার সোশ্যাল অ্যান্ড কালচারাল ফ্যাক্টরের উপরে। এবং এই সমগ্র ব্যাপারটাকে কে আলোচনা করবে? সোশ্যোলজি অফ এডুকেশন। দ্যাটস এনাফ।